আসসালামু আলাইকুম সবাইকে। ফেসবুকের নতুন আরেকটি শর্টসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আমি এই ভিডিওতে শেয়ার করব আমার প্রথম ইন্টারন্যাশনাল ফ্লাইট এক্সপিরিয়েন্স, যেটি হচ্ছে বিমান বাংলাদেশে। ইমিগ্রেশনের যাবতীয় প্রসিডিউর শেষ করে আমরা ডিপার্চার লাউঞ্জে অপেক্ষা করছি। এই জার্নির আরও বিস্তারিত ভিডিও থাকবে আমার ঢাকা টু থাইল্যান্ড সিরিজের প্রথম পর্বে, যেটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া থাকবে, যেটি পরবর্তীতে আপনারা ফুল ভিডিওতে দেখতে পারবেন। তো আমাদের হচ্ছে ডাক পড়েছে, আমরা হচ্ছে এখন বিমানের ভিতরে প্রবেশ করতেছি। ভেতরে প্রবেশ করার পরেই যে সিটগুলো রয়েছে সেগুলো হচ্ছে বিজনেস ক্লাসের সিট। এখানে টোটাল হচ্ছে 24টা বিজনেস ক্লাস সিট আছে, আর ইকোনমি সিট আছে 247টা। তো সিটের ওপরেই আমরা একটা হেডসেট পেয়ে গেলাম, যেটা হচ্ছে আমাদের পুরো জার্নিতে অনেক কাজে লাগবে আশা করি। তো যেতে যেতে প্রথমেই আপনাদেরকে হচ্ছে বিমানের কিছু বেসিক ইনফরমেশন দিয়ে রাখি। বোয়িং 787-800 ড্রিমলাইনার, এটা হচ্ছে খুব রিসেন্টলি হচ্ছে বিমান বাংলাদেশের টোটাল 6টা এয়ারক্রাফট যুক্ত হয়েছে। একটা হচ্ছে 787-800 আর একটা হচ্ছে 787-900। বোয়িং 787 ড্রিমলাইনার সিরিজটা হচ্ছে খুব রিসেন্টলি, অর্থাৎ 2019-20 দিকে হচ্ছে যুক্ত হয়েছে বিমান বাংলাদেশে। এবং 787-8 হচ্ছে 4টা এয়ারক্রাফট আছে, আর 2টা হচ্ছে 787-9 ড্রিমলাইনারের। তো 4টার নামগুলো খুব ইন্টারেস্টিং, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এরকম টাইপের বাংলা নামগুলো। যেমন 787-8 যে আমাদের যে এয়ারক্রাফটটা, এটার আমি নামটা ভুলে গেছি, বাট ওদের যে টোটাল 4টা এয়ারক্রাফটের নাম সেটা হচ্ছে, একটা হচ্ছে আকাশবিনা, হংস বলাকা, গাংচিল, রাজহংস। এই 4টা হচ্ছে 787-8 আর 787-9 যেটা ড্রিমলাইনার, ওটার 2টা নাম হচ্ছে সোনার তরী আর একটা হচ্ছে অচিন পাখি। তো এই ছিল বিমানের বেসিক ইনফরমেশন। আর আরেকটা হচ্ছে, এগুলাতে বিজনেস সিট আছে 24টার মতো, আর ইকোনমি সিট আছে 247টা, এবং সবগুলাতেই সেম। হচ্ছে এই যে লোকেশন দেখতেছিলাম, এখানে হচ্ছে লোকেশন আপনি ট্র্যাক করতে পারবেন যে বিমানটা হচ্ছে কোথা দিয়ে অতিক্রম করতেছে, এবং সব কিছু আপনি ডিটেল দেখতে পারবেন ম্যাপের মধ্যে ঢুকে। অন্যান্য এয়ারক্রাফটের চেয়ে 787-এর সিটগুলা একটু বড় এবং হচ্ছে আরামদায়ক। আর মাথার উপর যে লাগেজ কম্পার্টমেন্টটা, সেটা হচ্ছে বড়, আপনার হচ্ছে স্পেস অনেক বেশি পাবেন লাগেজ রাখার জন্য। আর ড্রিমলাইনার সিরিজের বিমানগুলো অনেক বেশি হালকা হয় অন্যান্য বিমানের তুলনায়। এগুলো হচ্ছে অন্যান্য বিমানের চেয়েও অনেক বেশি জ্বালানি সাশ্রয় করে। আমাদের ঢাকা টু ব্যাংককের টোটাল ফ্লাইট টাইম হচ্ছে 2.5 ঘন্টা। তো আমরা টাইম পাস করার জন্য দেখতে পাচ্ছেন যে আমাদের যে সামনে মনিটর, ডিসপ্লে মনিটরটা দেওয়া আছে, ওটার মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের গেমস আছে। তো গেমস খেলতেছিলাম, এবং ভিডিওর পরবর্তী অংশে দেখাবো যে আরও কী কী ফেসিলিটিস আপনার মনিটরের ভিতরে পাবেন, কী কী মুভি আছে, সব কিছু থাকবে সামনে। তো আমার কাছে একসময় মনে হতো যে সামনে স্ক্রিন না থাকলে এটাকে আমার কখনোই বিমানই মনে হতো না, মনে হতো যে এটা একটা বাস আসলে। তো এই তো এখন হচ্ছে খাবার টাইম। আমাদের জার্নির প্রায় 1 ঘন্টা পরেই হচ্ছে খাবার দাবার সার্ভ করা শুরু করতেছে বিমানের যারা কেবিন ক্রু আছে তারা। তো আপনাদেরকে আমাদের ফুড এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, যে আমাদের হচ্ছে কী কী ফুড সার্ভ করা হয়েছিল, এবং হচ্ছে খাবারের এই স্বাদ বা হচ্ছে টেস্ট কীরকম ছিল। তো চলেন দেখাই হচ্ছে আমাদের কি কি দিয়েছিল। প্রথমে হচ্ছে ছোট্ট একটা 250 ml একটা পানির বোতল ফ্রেশের, তারপর হচ্ছে একটা কাটলারি সেট দেওয়া হয়েছিল। এটার মধ্যে হচ্ছে নাইফ ছিল, তারপর স্পুন ছিল 2-3 রকমের। এরপর হচ্ছে এই যে টিস্যুর যে প্যাকেটটা, এখানে হচ্ছে টিস্যুর সাথে হচ্ছে আপনার হচ্ছে সুগার, তারপর হচ্ছে মিল্ক, মানে চা বানানোর যেই আইটেমগুলো সেগুলো হচ্ছে ইনক্লুড ছিল এই প্যাকেটের মধ্যে। ডেজার্ট হিসেবে দেওয়া হয়েছিল এটা হচ্ছে একটা মেবি ফ্রুট কাস্টার্ড, ওর হচ্ছে ফিন্নি বা পায়েস হবে কিছু একটা, যখন খাবো তখন দেখা যাবে। আর মেইন যে আইটেম, মেইন কোর্সে ছিল হচ্ছে সাদা ভাত, তারপর হচ্ছে মুরগির মাংস, আর হচ্ছে একটা মিক্সড ভেজিটেবল বলবো না, আমার কাছে মনে হয়েছে এটা শুধু একটা আলু ভাজির মতো। তো খাবারের স্বাদ বলতে, আমি সবসময় শুনে আসছি যে বিমান বাংলাদেশে খাবারের স্বাদ তেমন একটা ভালো হয় না, এবং যেটার প্রমাণ আমি পেয়েছি। খাবার অনেক গরম ছিল, কিন্তু মানে আমার কাছে চিকেন আইটেমটা মনে হয়েছিল যে চিকেনগুলো অনেক আগে ফ্রিজিং করে রাখা হয়েছে, স্বাদটা আমার কাছে ভাল লাগে নাই। প্লাস হচ্ছে যেই ভেজিটেবল আইটেমটা সেটাও আমার কাছে অ্যাভারেজ লাগছে, বাট ডেজার্ট আইটেমটা খুব বেশি মজার ছিল। আর খাবার দাবার শেষ করে তারপর হচ্ছে এই যে ড্রিঙ্কস সেকশনটাও চলে আসছে আমাদের জন্য। এখানে হচ্ছে আমি যতটুকু দেখতে পেলাম যে আনলিমিটেড ড্রিঙ্কস পাবেন আপনারা। এখানে হচ্ছে 2-3 ধরনের জুস আছে, তারপর হচ্ছে কোক আছে, ফান্টা আছে, স্প্রাইট, এগুলো পাবেন আপনারা। তারপর হচ্ছে চা কফি খেতে পারবেন। তো আমরা হচ্ছে দেখতেই পাচ্ছেন যে প্রথমে অরেঞ্জ জুস নিয়েছি, ম্যাঙ্গো জুস ট্রাই করেছি, তারপরে যেই কোক বা স্প্রাইট যেগুলো আছে, অ্যাপেল জুস ছিল, মোটামুটি সবগুলো জুসই ট্রাই করেছি। এবং দেখতে পাচ্ছেন অনেকগুলো হচ্ছে আমাদের গ্লাস এখানে হচ্ছে জমা হয়ে গেছে। আর আপনারা হচ্ছে আনলিমিটেড খেতে পারবেন, যে ড্রিঙ্কস আইটেমগুলো সেটা হচ্ছে আনলিমিটেড খাওয়া যাবে।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে একদম মানে লাইট নিভিয়ে দিয়ে, যেহেতু জানালাগুলো হচ্ছে ডিমিং উইন্ডো এগুলা করে দেওয়া হয়েছে যাতে সবাই একটু রিল্যাক্সে ঘুমাতে পারে। আমি শুনছিলাম যে এই বিমানের যেই বোয়িং 787-এ হচ্ছে আপনি আকাশপথে হচ্ছে ফ্রি ওয়াইফাই ইউজ করতে পারবেন, বাট আমি ট্রাই করে দেখি নাই, আমি জানিও না যে ওয়াইফাই আসলে কি কাজ করে কিনা। তো এখন হচ্ছে চলেন আপনাদের হচ্ছে মনিটরে যে ডিসপ্লেতে আপনারা কি কি ফ্যাসিলিটিস পাবেন সেগুলো একটু দেখাই। এটার মধ্যে আপনারা অনেক মুভি সেকশন পাবেন। আপনার হচ্ছে মুভি, বাংলা ক্লাসিক মুভি আছে, তারপর ইংলিশ মুভি আছে, তারপর ক্লাসিক ইংলিশ মুভি, হিন্দি মুভি, রিসেন্ট যে হিন্দি মুভিগুলো, এবং হিন্দি বাংলা সং, মিউজিক ভিডিও, অনলি মিউজিক, ইংলিশ মিউজিক, বাংলা ভিডিও গান, এটা তো অনেক জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে টাইম হচ্ছে এভাবে পার করতে পারেন, বিভিন্ন ধরনের লেটেস্ট যেই মুভিগুলো আছে এগুলো আপনারা দেখে হচ্ছে সময় কাটাতে পারেন, অথবা আপনারা গান শুনতে পারেন। এবং প্রথমেই দেখতে পাচ্ছিলেন যে আমি হচ্ছে ঢুকে হচ্ছে প্রথমে কোরআন তেলাওয়াত শুনছিলাম, আপনারা চাইলে হচ্ছে পুরো টাইমটা কোরআন তেলাওয়াত শুনে পার করতে পারেন। এখানে একদম সবগুলো সূরাই হচ্ছে দেয়া আছে। তো এই তো, আর হচ্ছে বাংলা মুভি তো আছেই, আর এখানে হচ্ছে অডিও ভিডিও, তারপরে হচ্ছে গেমস আছে, গেমস খেলতে পারবেন। আর এই যে কোরআনের যে কথা বললাম, কোরআন তেলাওয়াত তো শুনতে পারবেন। এরপরে বিভিন্ন বাংলা গানের ফোল্ডার আছে, মাইলসের গান আছে, মান্না দে থেকে শুরু করে মোটামুটি ফেমাস যারাই আছে সবারই হচ্ছে গান প্লাস হচ্ছে মিউজিক ভিডিও এগুলো আপনারা পাবেন। তো এই তো আমাদের জার্নি শেষ, খাওয়া দাওয়া করলাম, কিছুক্ষণ গান শুনলাম, কোরআন তেলাওয়াত শুনলাম, তারপর কিছুক্ষণ গেমস খেললাম, এভাবে করে আমাদের 2.5 ঘন্টার ফ্লাইট শেষ হলো। এখন হচ্ছে আমরা সুবর্ণভূমি এয়ারপোর্টে হচ্ছে আমাদের বিমান ল্যান্ড করেছে, আমরা হচ্ছে ধীরে ধীরে নামতেছি। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা হচ্ছে ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আপনাদের ফার্স্ট ফ্লাইট এক্সপিরিয়েন্স কোন দেশে ছিল এবং কেমন ছিল, এবং কোন ফ্লাইটে করেছিলেন তার বিস্তারিত কমেন্ট করে জানাবেন। In the unlikely event of landing on water, you will be required to use the life jacket. Life jackets are located under the seats of executive class and economy class. Infant life jackets will be distributed by cabin crew when